হ্যালো প্রিয় বন্ধুরা, আমরা এখন ভটভটি থেকে নেমেছি, এখন চিল্কা সঙ্গমের দিকে যাচ্ছি। এই নাজারা হ্যাঁ, চারপাশে চারপাশে প্রকৃতির দৃশ্য। হ্যাঁ, চলছি। এই চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। যাবি তো, চ তাড়াতাড়ি। ভাই কোন দিক দিয়ে যাবো বলো তো? আচ্ছা আচ্ছা, সিধের সামনে চলো, সিধের সামনে। ডাব খাবি? ডাব খাবি? এই ডাব কত করে নিচ্ছ দাদা? ওরে বাবা, 50 ঝটকা মার দিয়ে। আমরা যাচ্ছি সঙ্গমের দিকে হাঁটতে হাঁটতে। চলো দাদি চলো। আরে তাড়াতাড়ি চলো, দেরি করছো কেন? চ তাড়াতাড়ি চ। আমার পরিবারের সদস্যরা, এদের আজ এগোতেই মন চাইছে না। হ্যাঁ, এতক্ষণে আমার ছোট ছেলে দৌড় শুরু করেছে, জেগে উঠেছে। চলো চলতে থাকি। ছোট ছেলে তো বোটের মধ্যে ঘুমিয়ে নিয়েছে, অর্থাৎ এখন ফ্রি। দুষ্টুমি করার জন্য পুরো ইন্ধন জগিয়ে নিয়েছে। চলছি আমরা মোহনার দিকে, সঙ্গমের দিকে। হ্যাঁ বাবা, কত বড় সেল পেয়েছি। ও দেখুন কত বড় সেল পেয়েছে। এই দেখুন কি কি পেয়েছি। আচ্ছা তাড়াতাড়ি এসো, আচ্ছা তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আমরা মোহনার দিকে এগোচ্ছি, অর্থাৎ সঙ্গমের দিকে এগোচ্ছি। হ্যাঁ, চারপাশে বন, তার মধ্যে এরকম রাস্তা। প্রকৃতিও বেশ সুন্দর, রৌদ্রোজ্জ্বল দিন, রৌদ্রের আলো ছটায় ঝলমল করছে চারদিক, বেশ সুন্দর মনোময় পরিবেশ। হ্যাঁ, পরিবারের সবাই এনজয় করছে। এগোচ্ছি, ছেলেরা তো সব দুষ্টুমি করতেই ব্যস্ত। চলছি আমরা, এগিয়ে যাচ্ছি। পুরো ঝাউবন, চারপাশে ঝাউ। দেখে তো মনে হচ্ছে এগুলো সব তৈরি করা, ম্যানমেড।
চলছি আমরা সবাই মিলে। হ্যাঁ, হ্যাঁ, চারপাশে নজারা, রোদের দিন, আলোর ছটায় চারদিক ঝলমল। হ্যাঁ, আমরা এখন সঙ্গমের দিকটা এগোচ্ছি বোট থেকে নেমে। এটা আমাদের পুরীতে আসার পর দ্বিতীয় ট্যুর, চিল্কা ট্যুর। প্রকৃতির মাঝখানে যা যা দেখতে পাচ্ছি আপনাদের কাছে তার কিছু শেয়ার করছি, আপনারা সবাই তা দেখুন। প্রকৃতি নিজেকে নিজের মতো সাজিয়ে রাখে, আমরাই মানুষরাই তা গোলমেলে করে তুলি। এখানে আসার পরে হ্যাঁ বেশ কিছু ক্ষেত্রে মনে হয়েছে অনেকবারই তা। হ্যাঁ, সঙ্গমের কাছে চলে এসেছি। তো সমুদ্র এসে গেছি আমরা। এই তো, হ্যালো বন্ধুরা। আমার স্ত্রী ছেলে পিছনে, বড়টা, ছোটটা তো পুরো সমুদ্রের পোকা, সমুদ্র পেলেই আর কিছু চাইছে না, চলে গেছে একদম সমুদ্রের কাছে। তুমি কি আঁকছো এটা? হ্যাঁ, আপনি কি ড্রয়িং করছেন? ও, কি আপনি? আমি? ও, চলে আসুন, জুতো ভিজে যাবে। হ্যাঁ, এই তো আপনার ড্রয়িং সব মিছে দিল তো। চলে আসি, হ্যাঁ জুতো, এবার জুতোটা ভিজিয়ে চলে আসে, চলে আসে, চলে আসে, আরো জল আসছে। চলে এসো, জুতোটা পুরো ভিজিয়েছো। চলে আসো বাবা। স্ত্রী আর বড় ছেলে এখনো ওদিকে, এর মধ্যে আমার ছোট ছেলের জুতো ভেজানো হয়ে গেছে। এই তুমি এসো দিকে, দেখুন ওর অবস্থা দেখুন। চলে এসো, চলে এসো, জল চলে এসছে। চারদিক বেশ সুন্দর লাগবে এসে। চলে এসো, চলে এসো, চলে এসো।
চলে এসো। বেশ সুন্দর লাগছে। তুমি কিন্তু জুতো প্যান্ট ফ্যান্ট সব ভিজিয়েছো। পুরো জুতো মোজা সব ভিজিয়েছো তুমি। চলে এসো দিকে। বন্ধুরা সুন্দর ভিউ। চলে এসো চলে এসো চলে এসো। আজকাল ভিজাতে পারবে না, কাল খুব ভিজিয়েছো আমায়। চলে এসো বাবা চলে এসো। ভালো লাগলো চিল্কা এসে। সুন্দর মুখ এ এ এ এ এ এ এ এ। চলে এসে ভিজাতে। আজকে আর সুযোগ দেবো না, আজকে সুযোগ দেবো না। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এখন এইটুকুই। পরবর্তী সময় আরো ভিডিও শেয়ার করবো। দেখুন আমার ছোট ছোট অবস্থা। সমুদ্র ছাড়িতে আর কিছু যায় না, সমুদ্র পেয়ে গেছে আর কিছু আর মনে নেই।